কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্কাইবার্ড ভিডিও এডিট করবেন আপনারা। তো গাইস এই ধরনের ভিডিও করা একদমই সহজ। তো গাইস চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওয়েলকাম ব্যাক, চলে আসলাম বরাবর মতো মোবাইল স্ক্রিনে এই ধরনের ভিডিও মেক করার জন্য আমাদের প্রয়োজন হবে CapCut নামে একটি অ্যাপ। যাদের কাছে অ্যাপস নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপস লিংক দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখন আমরা অ্যাপসটিতে একটা ক্লিক করব। অ্যাপসটিতে এরকম একটা ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা নিউ প্রজেক্টে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা যে ভিডিওতে স্কাইবার্ড ভিডিওটি অ্যাড করব ওইটাতে আমরা একটা ক্লিক করব। একটু নিচে অ্যাডে ক্লিক করলে ওইটা অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে আমরা কি করব, আগের মতনই আমরা ভিডিও শেষে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এডিটিং এ একটা ক্লিক করব, তারপর নিচে ডিলিটে ক্লিক করব। তাহলে কি হবে, ক্যাপকাটের লোগো রিমুভ হয়ে যাবে। তো এখন আমরা কি করব, এখান থেকে চলে যাব কি অ্যাডজাস্ট একটা অপশন পেয়ে যাব নিচে। অ্যাডজাস্টে মানে আমরা ভিডিওটা হালকা পাতলা একটু এডিট করব আর কি, ওরকম না। তো এখান থেকে আমরা চলে যাব সিচুয়েশন, যেটা আছে সিচুয়েশন। তো এটা করে দেব কি +22। তো আপনারা এটা টেনে দেখবেন যে আপনাদের কতটুকু হলে ভিডিও অনুযায়ী হয়। এরপরে এখানে এক্সপোজারে আমি -9 করে দিতেছি, আপনারা আপনাদেরটা ভিডিও অনুযায়ী করে দিবেন। তো তারপরে এখান থেকে মোটামুটি আর কোনো অ্যাড করলাম না। এখন কি করব, এখান থেকে আমরা ফিল্টার অ্যাড করব। এখানে আমাদের অ্যাডজাস্টের যে লেটা আছে এটা টেনে আমরা ফুল ভিডিওতে করে দেব। এখন আমরা ভিডিওতে ফিল্টার অ্যাড করব। ফিল্টার অ্যাড করার জন্য এখানে আমরা ফিল্টার যে ইয়েটা আছে এখানে ফিল্টারে ক্লিক করব। এখানে অসংখ্য ফিল্টার পেয়ে যাওয়া, আপনারা আপনাদের ইচ্ছা মতো ভিডিওতে যেটা দিলে ভালো মনে হয় ওইটাই দিয়ে দিবেন। তো আমি এখান থেকে যে এই ফিল্টারটা অ্যাড করে নিতেছি, প্রথম ইয়েটা। তো এটা 100 করে দিব। তারপর আমাদের ভিডিওতে প্রফেশনাল একটা লুক চলে আসবে ফিল্টার অ্যাড করার পর। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমরা এখন চলে যাব কি ওভারলেতে, মানে নতুন একটা ভিডিও অ্যাড করার জন্য। তো আমরা এখানে ওভারলে অপশনটা খুঁজে নিব। তো আমি মার্ক করে দেখাইতেছি আপনাদেরকে। তো ওভারলেতে ক্লিক করব, এরপর অ্যাড ওভারলেতে। তো এখান থেকে আপনারা বার্ড স্কাই একটি ভিডিও নিয়ে নেবেন। তো এটি মূলত আপনারা ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন। তো আমি আমার এই স্কাই বার্ডের যে ভিডিওটা আছে ওটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখানে ভিডিওটা নিতেছি, এরপর নিচে অ্যাড বাটনে ক্লিক করছি, তাহলে আমাদের ভিডিওটি চলে আসবে। এরপর আমরা এটা 2 আঙ্গুল দিয়ে টেনে জুম করে দিব, তারপর উপরে এটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমরা কি করব, এটা যদি আমাদের ভিডিও থেকে কম হয়ে যায় তাহলে আমরা এটা এক অংশ স্লো মোশন করে দিব। তো স্লো মোশন করার জন্য আমরা এখানে স্প্রাইটে একটা অপশন আছে, এরপর স্পিডে ক্লিক করব, তারপর নরমালি ক্লিক করে এটা স্লো মোশন করে দিব। তো এটা স্লো মোশন করে দেওয়ার পর যদি আমাদের ভিডিও থেকে বেশি হয়ে যায় তাহলে আমরা কি করব, ফার্স্ট ভিডিও কাটিং করা লাগলে ভিডিওটা কাটিং করে নিব। আমি আমারটা কাটিং করে নিতেছি। এরপর যদি বার্ড স্কেলটা বেশি হয়ে যায় তাহলে এটা টেনে একটু ছোট করে দিব। ছোট করে দেওয়ার পর আমাদের ভিডিওটি এরকম চলে আসবে। এরপর এখানে আমরা ভিডিও লেয়ারে একটা ক্লিক করব, তারপর এখানে ব্লেন্ড একটা অপশন পেয়ে যাব। স্কেপ করার পর এখানে ব্লেন্ড একটা অপশন পেয়ে যাব, তো আমরা ব্লেন্ডে ক্লিক করব। এরপর এখানে 3 নাম্বারে একটা অপশন পেয়ে যাব, তো 3 নাম্বার এই অপশনটাতে আমরা একটা ক্লিক করব। তাহলে আমাদের এইটি ভিডিওতে সম্পূর্ণভাবে অ্যাড হয়ে যাবে। তো গাইস এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কীরকম হয়েছে। তো গাইস আমরা এখন দেখব যে আমাদের ভিডিওটি কীরকম এডিট হয়েছে। গাইস এখন আমরা ভিডিওটি সেভ করব। সেভ করার জন্য উপরে তীর আইকনে ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটি সেভ হয়ে যাবে গ্যালারিতে। তো আমাদের গাইস আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।